কি ব্যাপার ভাই, কাপাকাপি লাগিয়ে দিচ্ছেন কেন ভাই? কই না ভাই, সকালে কম্বলের তল থেকে বেরিয়ে ভাই আর ভাল লাগে না ভাই। আচ্ছা, আর ভাল লাগে না। মানে এই যে হাতে কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই? ভাই তার জন্য ভাই বেলাল এন্টারপ্রাইজে এসে পড়ছে ভাই। কি কি এটা কি? এই যে বেলাল এন্টারপ্রাইজে এসে পড়ছে ভাই। আচ্ছা, বেলাল এন্টারপ্রাইজে আসছেন ভাই, কেন আসছেন ভাই? বেলাল এন্টারপ্রাইজে আসছে এই যে ভাই, শীতের কাপাকাপির দিন শেষ ভাই। আচ্ছা, এই যে একটা ইনস্ট্যান্ট শাওয়ার নিয়ে যাব ঘরে, এখন কম্বলের তল থেকে ঢুকেই ওয়াশরুমে ঢুকে যাবে। এটা কি ইনস্ট্যান্ট গিজার? ইনস্ট্যান্ট গিজার ভাই। এটা কয় মিনিট লাগবে পানি ভাই গরম হতে? সেকেন্ডের মধ্যে আপনি পানি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেকেন্ডের মধ্যে? সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ। কি বলেন ভাই, এটা মিয়াকোর ইনস্ট্যান্ট গিজার, মানে লাইট দেওয়ার সাথে সাথেই গরম ভাই। 2024 সালের একবারে ফার্স্ট মডেলের, বাংলাদেশে কেউ এরকম মডেল করতে পারেনি। তাহলে তো আর কেউ গোসল ছাড়া থাকবে না ভাই। গোসল ছাড়া থাকবে না, যারা থাকবে তারা হলো অন্যরকম। আচ্ছা, গোসল তো আছেই, পাশাপাশি অনেকে কিন্তু অজু করে অনেক সকালবেলা ভোরবেলা উঠে। সুন্দর কথা বলতেছেন ভাই। আমি নামাজ পড়তে গেলে ভাই, আমাদের নামাজ পড়তে গেলে আমরা ইয়ং বয়সে যারা, তারাই কেঁপে যাই। রাইট। আর ফজরের টাইমে তো আরো শীত থাকে ভাই, ফজর এবং সন্ধ্যার সময়। আচ্ছা। তো ঘরে বসে কলম, যারা আমার মা বোনরা, বৃদ্ধ বাবা মা আছে, তারা কলম অজু করতে গেলে ভাই কাপাকাপি লেগে যায়। কাপাকাপি লেগে যায়। আর এই টাকা গুনি কামাই আমরা ফ্যামিলির জন্য। এই ফ্যামিলিকে যদি সেভ না করতে পারি, তাহলে ভাই আমাদের এই টাকার কোনো দাম নাই ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আমি তো সবসময় যে এইগুলো দেখছি, আর এই যে এটা ইনস্ট্যান্ট গিজার, এইটা সেকেন্ডে পানি গরম, হয়। এগুলো তো সব ওয়াশরুমে লাগানো যায় না। আজকে সব এটা কি লাগানো যাবে? এটা যে কোনো টিনের ঘর চান, তারপরে কুড়ের ঘর চান, বিল্ডিং চান, ভাড়া বাড়ি চান, নিজের বাড়ি চান, যেই জায়গায় চান সব জায়গায় লাগাতে, সব জায়গায় লাগানো যাবে, সব জায়গায় লাগাতে পারবেন। আচ্ছা, এটা কি সেফটি তো ভাই? ভাই 9টা সেফটি দেওয়া এবং মালয়েশিয়ান প্রোডাক্ট ভাই। মালয়েশিয়ান 2 বছরের কয়েল গ্যারান্টি আছে ভাই। 2 বছরের? 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এটা ব্র্যান্ড হলো মিয়াকো ব্র্যান্ড। আর ভাই বাজারে জানেন গিজারে সংকট পড়ে গেছে ভাই। রাইট, যেই শীত পড়ছে একেবারে কাপাকাপি শীত ভাই। কাপাকাপি শীত মানে আমাদের ঢাকা শহরে থাকতে পারছে না, গ্রামগঞ্জে যারা আছে, যারা নাকি প্রবাসে এত কষ্ট করে গেছে ফ্যামিলির জন্য, টাকা পয়সা কামানোর জন্য, এই ফ্যামিলিকে এই শীতে যদি আমরা না করতে পারি ভাই, তো এই টাকার কোনো দাম নাই, কোনো মূল্য নাই, কোনো দাম নাই। সুতরাং একটা গিজার ভাই, অনেকে গিজার কিনতে চাচ্ছে, এই শীতেও কি আজকে কোনো অফার দিচ্ছেন নাকি? ভাই 2000 টাকা কম পাবেন ভাই গিজার। বাংলাদেশের সব জায়গায় গিজার শর্ট। আচ্ছা, মানে 2 থেকে 5000 টাকা বেশি নিচ্ছে। আর আমি একমাত্র বেলাল এন্টারপ্রাইজ যে নাকি 2000 টাকা কমে দিচ্ছে গিজার। রেগুলার প্রাইস থেকে আরো 2000 টাকা কমে দিচ্ছি। এবং আমি যে প্রাইসটা বলবো, সেই প্রাইসে যদি 6 মাসের মধ্যে 1 টাকা কম পান, আইসা বলবেন টাকা ব্যাক। এটাও দিবে বেলাল এন্টারপ্রাইজে ভাই। এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো? পুরো বাংলাদেশে নিতে পারবেন ভাই। আচ্ছা, মিয়াকোর কি কি গিজার আছে ভাই? সবচেয়ে পপুলার ব্র্যান্ড সেটা হলো মিয়াকো ব্র্যান্ড। এই বাজারে ভাই মিয়াকো শর্ট পড়ছে ভাই। আচ্ছা, এটার কয়েলটা নাকি মালয়েশিয়ান ভাই? ভাই আপনি এটা বলতেছেন, বলে নাকি, মানে এটা 100%। কেউ যদি বলে যে ডুপ্লিকেট, 1 কোটি টাকা জরিমানা ভাই। মানে ডুপ্লিকেট হলে 1 কোটি টাকা? 1 কোটি টাকা। ব্র্যান্ডটা যদি কেউ বলতে পারে ডুপ্লিকেট ভাই, অনেকে অনেক ব্র্যান্ড কপি ব্র্যান্ড নিয়ে আসছে, অনেক বাজারে অনেক প্রতারিত হচ্ছেন ভাই। যখন আপনি একটা ব্র্যান্ড নিবেন, তখন প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আর সবচেয়ে বড় কথা ভাই, টাকা লাগুক আর না লাগুক, ফ্যামিলিকে সেভ রাখতে হবে। এখন আসেন গিজার নিয়ে আসছি ভাই। এটা কয় লেয়ারের সেই গিজার গুনি এখন আমি বলি। এটা হলো 4টা লেয়ারের গিজার। 4টা লেয়ার। প্রথম হলো একটা দিয়ে আমি বুঝা দিচ্ছি, এটা মিয়াকো গিজারটা। প্রথম হলো গ্লাস কোটেড থাকবে। গ্লাস কোটেড জানি গ্লাস কোটেডটা কেন দেয় ভাই? গরম থাকার জন্য। গরমটা থাকলে কি হবে, আপনার 24 থেকে 32 ঘন্টা পর্যন্ত গরম থাকবে। একবার 32 ঘন্টা গরম থাকবে। না থাকলে আমাকে ব্যাক ভাই, যা বলতেছি সব রেকর্ড হচ্ছে। রাইট। এবং প্রথম গ্লাস কোটেডটা দেওয়া, যে পানি বাহিত শ্যাওলা স্কিনে প্রবলেম হয় না ভাই, স্কিন প্রবলেম কিংবা চুলকানোর প্রবলেম, এই প্রবলেমটা হবে না। ওইগুলো তো লোকাল অনেক গিজার মানুষ কিনে, সেখানে কিন্তু অনেক সমস্যা হয়। সস্তা পায়া বস্তা নেওয়া, ইলেকট্রিক শর্টও খায় অনেকে ভাই। ওই আর আগের দিন নাই যে আলকাতা পাইলে একবারে লুঙ্গিটা শুদ্ধ নিত। বাঙালি এখন সচেতন। তো বাঙালি সচেতন দেখেই একটু আপডেট এবং কোয়ালিটি এবং ব্র্যান্ডের প্রতি আমাদের যুক্ত হয়। এলা 2 টাকা কম বেশ যেটাই হোক। আচ্ছা আচ্ছা। এখন আসেন, এটা হলো 20 লিটারের মধ্যে। 20 লিটার। প্রথম হলো গ্লাস কোটেড। কয়টা লেয়ার টোটাল? কয়টা লেয়ার? 4টা লেয়ার ভাই। 4টা লেয়ার। ভিতরে গ্লাস কোটেড থাকবে। তারপরে এই গ্লাস কোটেডটার প্রোটেক্ট দেওয়ার জন্য এসএস এর একটা পার্ট।
অ্যাক্সেস এর পার্ট জানি গ্লাস কোটিংটা ভেঙে ফেটে কিছু না হয়। আচ্ছা, তারপরে এই অ্যাক্সেস এর পার্টটাকে অন করার জন্য জানি ভাই এটা তো গ্লাস কোটেরটা গরমটা বের হতে পারে, তো এটাকে আবার বের করার জন্য কিংবা গরমটা রাখার জন্য ফ্রিজিং যে ফোমটা থাকে না সেই ফোমটা দেওয়া, ফ্রিজিং ফোম। তারপরে এই যে আমরা যে উপরের সাইডের লুকটা দেখি সেই লুকটা এবং এটা সম্পূর্ণ পার্টস হলো মালয়েশিয়া, সব লেখাই আছে। এই যে দেখেন মালয়েশিয়া টেম্পারেচারটা কন্ট্রোল আপনি নিজে বাড়াতে কমাতে পারবেন। এটাতে পেয়ে যাবেন হলো 2 বছর কয়েল গ্যারান্টি, 2 বছরের কয়েল গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমার কাছে অনেক ব্র্যান্ড আছে ভাই। আমার কাছে অ্যারেস্টন আছে, হ্যাভেলস আছে, মিডিয়া আছে, পিসি আছে, তারপরে আপনার আরো অনেক ব্র্যান্ড আছে যেগুলো আমার গোডাউনে পড়ে রয়েছে ভাই। বাংলাদেশের ইনশাআল্লাহ আমি বলতে পারি যে গিজারের দিকটা যদি যায় এখন প্রবাবিলিটি সবচেয়ে বেশি এই 3টা ব্র্যান্ডই। মিয়াকো কিন্তু অনেক পরিমাণে চলে, কারণ মিয়াকো সবাই কিন্তু জানে মিয়াকো ব্র্যান্ড সম্পর্কে। ভাই মিয়াকো নেওয়াটা মানে কি একটা সম্পদ কেনা। এই যে আপনি একটা নিচ্ছেন ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসবে সেটা তো একটু প্রয়োজন। সেই বিদ্যুৎ বিলটা মিয়াকো যদি একবার গরম করেন, আপনি ধরেন 2 দিনও যদি চালান 3 থেকে 4 টাকা গরম লাগবে গরম হতে, মানে 8 থেকে 10 মিনিটের ভিতরে ফুল পানি গরম, 10 মিনিটের ভিতরে 10 মিনিটের ভিতরে ফুল পানি গরম। তো এই গরমটা তার 10 মিনিট আর কয় টাকা গান পাবে? 2 টাকা 3 টাকা। তো 2 টাকা 3 টাকা আপনি 2 দিন ইউজ করতে পারবেন, 2 দিন ইউজ করতে পারবেন। এখন আসেন সাইজ কত লিটার। এটা সাইজ হলো 20 লিটার। ভাই এই যে আমি পানিটা গরম করলাম, সুইচটা দিলাম, আমি সুইচ অফ করতে ভুলে গেছি। খুব সুন্দর একটা আনসার করছেন, সেটা আমার খেয়াল ছিল না ভাই। সকালবেলা আমরা ঘুমের থেকে উঠে কলম আমরা ব্রাশ করতে চলে যাই, তো ব্রাশ করতে করতে আমাদের পানি যদি চুলায় গরম করে সেটাও লাগে 20 থেকে 25 মিনিট। ইভেন এই গিজার যদি একটা নর্মাল গিজারও লাগাই বা সেই গিজারে লাগে ভাই মিনিমাম আপনার 20 থেকে 25 মিনিট, 20-25 মিনিট। এত সময় কিন্তু আমাদের পুরুষদের নাই। তো সেক্ষেত্রে কি হয়, এটা আপনি ব্রাশ করতে করতে আপনার পানিটা গরম হয়ে যাবে। এবং আমরা তো সকালবেলা উঠে সুইচ দিলাম, দরকার ছিল সুইচ দিলাম, কিন্তু আমরা গোসল করলাম, বের হয়ে গেলাম, কিন্তু আমাদের মনে নাই, কিন্তু এটা অটোমেটিক এটা অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে, একেবারে রিস্ক ফ্রি। এবং এটাতে বাংলাদেশে কোনো ইসে নাই, 2টা সেন্সর ভাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বেলাল এন্টারপ্রাইজ, মানে আমার ফেস যারা চিনেন, গিজার বলেন, কিচেনউড বলেন, চুলা নিয়ে বলেন, এগুলি নিয়ে বাংলাদেশের মধ্যে মোটামুটি আমি সবচেয়ে বেশি ইনশাআল্লাহ। আর আমার ফেস যারা চিনেন তারা আমি বলবো যে ইনশাআল্লাহ এটা একটা প্রোডাক্টটা নেন, আপনার ফ্যামিলিকে সেভ করেন। আচ্ছা ওকে, তাহলে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে, বন্ধ করার কোনো চিন্তা কিন্তু করতে হবে না। ভাই সারা বাংলাদেশ থেকে কিভাবে নিব? অনেকে নিতে যাচ্ছে। আচ্ছা বলে দেবো, এটা সাইজটা বলে দেই, কোনটা কত লিটার এবং কত সাইজের কয়জন ইউজ করতে পারবেন। এটা ভাই 20 লিটার। 20 লিটারের সাইজটা যদি নেন, এটা 1 থেকে 2 জনের জন্য। 1 থেকে 2 জনের জন্য, 2-3 জন অনায়াসে ইউজ করতে পারবে। না 1 থেকে 2 জনে 3 জন ইউজ করা যায় না ভাই, 2 জন ইউজ করতে পারবে। 20 লিটার ফুল গরম পানি তো দরকার হয় না। আচ্ছা ওই বালতির মধ্যে আমি যদি 2 লিটার গরম পানি দেই তাহলে তো গরম হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, 3 জনই ধরেন, ঠিক আছে। তারপরে 25 লিটারের, এটা 25 লিটারের, এটা মিয়াকো ব্র্যান্ডের, মালয়েশিয়ান, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া। এগুলো একটা দিয়ে আমি ডিটেইলস দিয়ে সবকিছু বুঝাই দিচ্ছি, এটা হলো আপনার 25 লিটারের, এটা 3 থেকে 4 জনের জন্য, 2 থেকে 3 জনের জন্য এটা, ঠিক আছে। তারপরে 30 লিটার, 30 লিটারটা হলো 4 থেকে 5 জনের জন্য, 5 জনের জন্য। 40 লিটার, এটা 5 থেকে 6 জনের জন্য, 5 থেকে 6 জন। আর 50 লিটার ভাই, 50 লিটার, এটা হলো 6 থেকে 7 জনের জন্য, 6 থেকে 7। এটা 60 লিটার, এটা 7 থেকে 8 জনের জন্য, 7 থেকে 8 জনের জন্য। আচ্ছা 60 লিটার ক্যাপাসিটি পর্যন্ত আছে। 60 লিটার, কিন্তু আমি বলবো ডিফারেন্স 500-1000। সেক্ষেত্রে কি হয়, একটু বড়টা নেওয়াই আমি পক্ষপাতী, বড়টা নেওয়াই পক্ষপাতী, কারণ অনেকটা আমি গেস্ট আসে। শীতের সময় করলাম আমাদের গ্রামগঞ্জে অনেকে বেড়াতে যায়, তো সেক্ষেত্রে আমরা তো গরম পানি দিয়ে গোসল করলাম, মেহমানকে কি ভাই ঠান্ডা পানি দেওয়া যায়? আর যেই বরফের পানি ভাই, আমাদের ঢাকা শহরেই তো থাকা যায় না, আর যখন আমরা গ্রামে থাকি, গ্রামের পানি তো মানে ভাই বরফ ছাড়াই দেওয়া, বরফ ঢেলে দেওয়া, এই বরফ ঢেলে দেওয়াটাকে এটা গরমটা প্রোটেক্ট করবে। আচ্ছা তাহলে আমি একটু বলবো যে যারা 20 লিটার নিবেন ভাবতেছেন, আজকে কিন্তু 20 লিটারের প্রাইসে আপনারা 25 লিটার পাবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিবেন ইনশাআল্লাহ ভাইয়া। আচ্ছা আর আমি যে প্রাইসটা বলবো, যদি কোথাও 6 মাসের মধ্যে আইসা, একটা 6 মাস না, এই শীতের মধ্যে ভাই কোথাও কোম্পানি আইসা বলবেন টাকা ব্যাক। আচ্ছা কারণ এই শীত পর্যন্ত এটা অফার। আচ্ছা এই কয় দিনের অফার থাকবে ভাই? এটা আমার মাল আছে খুব সীমিত, পুরো বাংলাদেশে ভাই মিয়াকো মাল নিয়ে হাহাকার ভাই, মিয়াকো মাল নিয়ে হাহাকার।
আদার্স আরো ব্র্যান্ড সব মাল আছে ভাই, দামও কম ভাই, কিন্তু মিয়াকো মাল কিন্তু মাঝখানে ছিল না ভাই, মাঝখানিকের মতো ছিল না প্রোডাক্ট, আজকে কিন্তু আবার ভাই আপনি তো অনেকে ভিডিও দেখছেন ভাই, আপনি আজকে শীত পড়ছে কতদিন, আপনি কয়টা ভিডিও করছেন মিয়াকো কিংবা ইসের? মিয়াকোর কোনো ভিডিওই করা হয় না, কারণ গিজার তো নাই বাংলাদেশে। আর একমাত্র বেলাল এন্টারপ্রাইজই দিচ্ছে এই গিজার গুনি। এখন আসেন যে এটা আপনার সাইজ গুনি তো বলে দিলাম। বাংলাদেশের মধ্যে আমি বলবো পপুলার ব্র্যান্ড মিয়াকো। এই মিয়াকো ব্র্যান্ডটা নিলে কি হবে ভাই, আমারতে না ভাই, যারতে মন চায় আপনি মিয়াকো ব্র্যান্ডটা নেন, ইনশাআল্লাহ জিনিসে ঠকবেন না। এখন আসেন এটা প্রাইসটা, রেগুলার প্রাইস এখন বর্তমান প্রাইস ভাই 20 থেকে 22,000 টাকা চলতেছে। 20 লিটার ক্যাপাসিটি, 20 লিটার ক্যাপাসিটি 20-22,000, সর্বনিম্ন যদি যান 19,500 টাকা। কিন্তু আমি 2,000 টাকা ডিসকাউন্ট বলছি না ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হলো 20 লিটারের। 20 লিটার, তারপরে 25 লিটার যেটা ভাই 20 লিটার হচ্ছে 17,500 টাকা। হ্যাঁ 17,500 টাকা। ওকে, আরো 2,000 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে, 19,500 থেকে আজকে 17,500 টাকা। আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন। ওয়াশিং মেশিন আছে কিনা জিজ্ঞেস করছি, ওয়াশিং মেশিন আমরা দেখাবো, আমাদের 3টা নাম্বার আছে, যোগাযোগ করেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, এবং লাইভ চলাকালীন যে অর্ডার দিবে তার জন্য ভাই, তার জন্য কি, তার জন্য ভাই জানেন যা দাম বলবো 1,000 টাকা আপনার যা দাম বলবো তার থেকে 1,000 টাকা কম ভাই। লাইভের মধ্যে যারা অর্ডার করবে, লাইভের মধ্যে যারা অর্ডার করবে 1,000 টাকা কম, মানে এটা লাইভের পরে 17,500ই থাকবে, লাইভের মধ্যে যারা অর্ডার করবে 16,500 টাকা। 16,500। এরপর আসেন ভাই আরো কথা আছে ভাই, শুধু বললে হবে না। এই যে পাইপ আমি দাম দিতেছি, জি অবশ্যই ভালো জিনিস দিয়ে দিচ্ছি ভাই। এই কোম্পানি এই পাইপগুলি দিয়ে দেয়, এই পাইপটা এটার সাথে প্রত্যেকটার সাথে আপনি 2টা করে পাইপ পেয়ে যাবেন, ঠিক আছে? এই পাইপগুলির দাম 2,000 টাকা। দেখেন পাইপ, ভালো পাইপ তো ভাই। হ্যাঁ ভাই, এই পাইপটার দাম হলো ভিতরে কপার তো 100% ভাই। এই পাইপটার দাম হলো আপনার ভাই 800 টাকা 2 জোড়া। আর এটার দাম হলো আপনার 1200 টাকা। তো এই পাইপ আমি দিচ্ছি না ভাই। কি পাইপ দিচ্ছি? এইটা কোম্পানি যে পাইপটা দিচ্ছে, এই পাইপটা যদি না নেন তাহলে আমি 2,000 টাকা কম রাখতে পারবো। এই যেগুলি যা দাম আছে ধরেন 17,500, 15,500 টাকা রাখবো ভাই। এই পাইপটা না নিলে, এই পাইপটা না নিলে ফিটিং এর জন্য যা যা লাগে সব দিয়ে দিচ্ছি ভাই। ফিটিং এর জন্য যা যা লাগবে সব দিয়ে দেবো। মানে পাইপ থাকবে 2টা, প্রত্যেকটার সাথে 2টা করে পাইপ থাকবে। এবং এটা 36 ইঞ্চি পাইপ, 36 ইঞ্চি পাইপ, 36 ইঞ্চি পাইপ। পাইপ তো লাগবেই ভাই। হ্যাঁ পাইপ লাগবে। পাইপ ভাই এই কোম্পানিতে এই যে এখানেই তো করতেছে ভাই, দাম কম কেন পাচ্ছেন? আমাদের প্রোডাক্টগুলি কোম্পানি যা দেয় তা আমরা রেখে দিয়ে আপনাকে কমাই দিচ্ছি ভাই, কিন্তু আমি সেটা করব না। এবং অনেকে ধরেন এই পাইপটা রাখা এই পাইপটা দিচ্ছে, এই পাইপটা দিলে ভাই কমে যাচ্ছে 500-700 টাকা। অবশ্যই এই পাইপটা দেখে নিতে হবে, অরিজিনাল ইতালিয়ান পাইপ, অরিজিনাল ইতালিয়ান পাইপ। এবং এটা কিন্তু 36 ইঞ্চি, 36। এবং এই পাইপটা দিয়ে লাগলে আমি বলবো আপনার গিজার মিনিমাম 15 থেকে 20 বছর আপনার গিজার কেনা লাগবে না ইনশাআল্লাহ। এখন আসেন এটার দাম হলো 17,500 টাকা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি। 20 লিটার, এটার সাথে 2টা পাইপ পেয়ে যাবেন, 2টা পাইপ পেয়ে যাবেন। এখন আসেন 25 লিটার। 25 লিটারের দাম হলো আপনার রেগুলার প্রাইস হলো 20,500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 18,500 উইথ 2টা অরিজিনাল পাইপ, কোম্পানি যে পাইপ দিয়ে দেয় সেই পাইপ পেয়ে যাবেন। 25 লিটার হচ্ছে 18,500 টাকা। এখন আসেন 30 লিটারের মধ্যে ভাই, 30 লিটার যেটা সেটা হলো 19,500 টাকা। এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ 19,500 টাকা। 19,500 এটা হলো আমাদের ইসের প্রাইস, মার্চেন্ট প্রাইস। এখন আমি একবারে 2,000 টাকা, প্রত্যেকটা 2,000 টাকা ডিসকাউন্ট, আমি শুধু আমার যে প্রাইসটা সেই প্রাইসটা বলতেছি। এবং যারাই দিতে চাবেন ভাই কোনো মার্কেটিং করবেন না, কোনো জায়গা কম পাইবেন আইসা বলবেন টাকা ব্যাক। মাল পাচ্ছে না ভাই, মাল পাচ্ছে না। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন না, জানা নেই। এক মাসের মধ্যে কিন্তু আমি মিয়াকো ব্র্যান্ডের গিজার ভিডিও করি নাই ভাই, মাল কারণ মাল ছিল না ভাই। মিয়াকো মাল তো আগেই ভিডিও দিতে হয় না, এমনিতেই শেষ হয়ে গেছে ভাই। রাইট। এরপর আসেন 40 লিটারে, 40 লিটার যেটা নেবেন 19,800 টাকা, 19,800 টাকা। এখন 50 লিটারের যেটা ভাই, এটা 20,500 টাকা, 20,500। প্রত্যেকটার সাথে এই পাইপটা, বড় পাইপটা আপনি পেয়ে যাবেন, 2টা পাইপ কোম্পানির পাইপ পেয়ে যাবেন ফ্রি ভাই, ঠিক আছে? তারপর ফিটিং এর জন্য যা যা লাগে, প্রেসার বাল্ব, তাপ যা আছে সবকিছু সব পেয়ে যাবেন, একেবারে সবকিছু পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন এই প্রাইসের মধ্যে। কিন্তু আলাদা করে কিছু কিনতে হবে, কিছু লাগবে না। এটা হলো 20,500 টাকা। এবং 60 লিটার যেটা সেটা 21,500 টাকা, 60 লিটার 21,500 টাকা। এখন বলেন ভাই, আমি বলবো কি যে ফ্যামিলির জন্য একটা 3জন 4জন ফ্যামিলি থাকে, তো একটু 500-1,000 টাকা যেহেতু ডিফারেন্স, আপনি 50 কিংবা 60 এই 4টার মধ্যে নেন, 1 2 3
এই তিনটার মধ্যে যেটা নেবেন ইনশাআল্লাহ আপনারা জিতবেন আমার মতে। কারণ 500 700 বা সর্বোচ্চ 1000 টাকা ডিফারেন্স, কিন্তু সেই ক্ষেত্রে যাদের ভাবতেছেন যে আপনারা 40 লিটার নেবেন, আপনারা নিয়ে নেন 50 লিটার। আজকে কিন্তু আবারও বলছি, যারা 20 লিটার নেবেন ভাবছেন, 20 লিটার প্রাইসে কিন্তু পাবেন আপনারা 25 লিটার। ভাই 20 লিটারের প্রাইসে তো পেলেন, কিন্তু এই যে অরিজিনাল পাইপটা ভাই, এই পাইপটা তো রেখে দেয় কোম্পানির থেকে। তো এই পাইপটা আমরা 2500-3000 টাকা বিক্রি করি। ধরেন আমার 2000 টাকা এটা ধরা পাইপটা, তো 2000 টাকা কমে আপনি পাচ্ছেন, বাট এই পাইপটা তো পাচ্ছেন না ভাই। আচ্ছা আচ্ছা, এই পাইপটাই হলো মূল। ওকে ভাই, এগুলো তো প্রাইস জানলাম। এবার যেটা আপনি নিয়ে দাঁড়াইছিলেন ইনস্ট্যান্ট শাওয়ার, আমার কাছে খুবই সুন্দর লাগে জিনিসটা ভাই। মানে আপনার তো না, বাংলাদেশে যদি 18 কোটি মানুষ, যদি 16 কোটি মানুষকে দেখেন, এটা পছন্দ করবে। আচ্ছা আচ্ছা, পছন্দ করবে। এটা হলো সাথে সাথে আপনি পানিটা গরম হয়ে যাবে। এটা কি শুধু শাওয়ারই ইউজ করা যাবে না কলও ইউজ করা না? যাবে? আপনি চাইলে এটা কলও ইউজ করতে পারবেন। এই যে শাওয়ারটা খুলে ফেলেন, এই যে দেখেন, আমি দেখাই। আচ্ছা আচ্ছা, ওকে। শাওয়ারটা খুলে দিলাম, এখানে লাগাই দিলাম। আচ্ছা, এখানে লাগা দিলে কি হবে, আপনি কলটা কল 3 কল, সেদিন এক কাস্টমার আসে ভাই 3টা জায়গা নিবে। আচ্ছা, একটা তার মার জন্য অজুখানায় নিবে, আর একটা হলো ওয়াশরুমে নেবে, আর একটা কিচেন রুমে নেবে। তো 3টাই আমরা করে দিচ্ছি ভাই। আচ্ছা, এটা দিয়ে 3টাই করে দিতে হবে। টেম্পারেচারটা 100 টেম্পারেচার পর্যন্ত উঠবে। 100 টেম্পারেচার পর্যন্ত। আপনি যদি চান কুসুম কুমোর পানি, সেটাও পাবেন। আর যদি চান যে আপনার হাই মানে হট গরম, যেটা চা খাওয়ার জন্য, সেটাও পাবেন ইনশাআল্লাহ। কমানো বাড়ানোর সিস্টেম আছে। কমানো বাড়ানোর সিস্টেম আছে। এবং এগুলি কলম প্রত্যেকটা আপনার মালয়েশিয়ান, 2 বছরের কয়েল গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার সাথে পেয়ে যাবেন একটা পাইপ। এটার সাথে একটা পাইপ লাগে, একটা পাইপ পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস হলো আপনার 15,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা। 13,500 টাকা। 13,500 টাকা কলম আগে প্রাইস ছিল আমার। এটা যদি কেউ ভিডিও থাকে দেখেন, আগে প্রাইস ছিল 13,500, কিন্তু আমি কলম এখন এই প্রাইসই রাখছি। এটার মধ্যে আর কমে কিছু আছে? হ্যাঁ, কমের মধ্যে আছে। এটা যেটা ম্যানুয়াল, এটা হলো ম্যানুয়াল, এটা হলো ম্যানুয়াল, আর এটা হলো ডিজিটাল যেটা দেখাইলাম। এটার দাম হলো 11,500 টাকা। 11,500 টাকা। আর এই যে সেমি অটো, সেটার দাম হলো আপনার 12,500। কিন্তু ভাই আমি ডিফারেন্স যেহেতু আমি নিজে পক্ষপাতী এটাকে, অবশ্যই এটা যেহেতু একটা ভালো মানের লাগানো ভালো। এরপরে আসেন ভাইয়া, যে আপনি ভাই শুধু কি আপনি মিয়াকোই বিক্রি করেন? না ভাই, মিয়াকো না, মিয়াকোটা আমার আস্থা রাখে ভাই, তাই আমি মিয়াকো আমার কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। এরপরও যদি আপনারা চান হ্যাভেলস এর আছে, মিয়াকোর পরে যদি চান হ্যাভেলস এর বেস্ট ভাই, কোনোটা ফেলে দেওয়ার মতো। আচ্ছা, এখন নেওয়ার সিস্টেমটা কি ভাই? নেওয়ার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। তারপরে অ্যারেস্টন আছে ভাই, ঠিক আছে? অ্যারেস্টন আছে। নেওয়ার সিস্টেম হলো যদি ঢাকার মধ্যে আসতে চান, ঢাকা নিউ মার্কেট সিডি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বাংলাদেশের সবাই চিনে। তো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে এই 3টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনি আমাকে কল দিলে, আপনাকে আমি রিসিভ করে আমার লোক দিয়ে দোকানে নিয়ে আসতে পারবো। আচ্ছা, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার। আচ্ছা, যারা আসতে পারবে না, প্রবাসী ভাইরা আছেন, কিংবা অনেকে গ্রামে গঞ্জে থেকে নেবেন, তো তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই 3টা নাম্বারে মিনিমাম আপনার 2,500 টাকা অ্যাডভান্স করতে হবে। 2500 টাকা। 2500 টাকা অ্যাডভান্স করতে পারবেন, সে আমাকে কল দিবেন। আর যে না দিতে পারবেন ভাই, তার দরকার নাই, কারণ তারা হলো করার জন্য দেওয়া। আচ্ছা, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য আপনারা অ্যাডভান্সটা করবেন। এটা আমি বলতে পারি ভাই, এই যে 2500 টাকা অ্যাডভান্স করলেন, যদি এই 3টা নাম্বারের মধ্যে কোনো আপনার ডাউট হয়, আমি 1 লক্ষ টাকা জরিমানা দেবো, আপনার টাকা আপনার সাথে সাথে দিয়ে দেবো। এই 3টা নাম্বারে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, শুধুমাত্র এই 3টা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা এই শীতে একটা ভালো মানের গিজার, মিয়াকো ব্র্যান্ডের আরেকটা আছে তো ভাই, মিয়াকো ইনস্ট্যান্ট, যেগুলো রিমোট সহ ভাই, রিমোট কন্ট্রোল। এটা হলো আপনি ডিজিটাল, এটা ডিজিটাল প্যানেলের, এটা ডিজিটাল 20 লিটারের। আর এটা হলো এসি মডেল, এসি রিমোট কন্ট্রোল আছে। এটা রিমোটে আপনি সেন্সর বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে? এটাও আপনার সাথে সাথে আপনার পানিটা গরম হয়ে যাবে, ঠিক আছে? এইটা যদি নেন আপনার 24,500 টাকা। 24,500 টাকা ডিজিটাল, এটা 20 লিটার। 20 লিটার। আর এটা যদি নেন আপনার রিমোট সহ, এটার দাম পড়বে হলো আপনার 26,800 টাকা ভাই। 26,800 টাকা। এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ফিটিংস এর যত যাবতীয় পাইপ আছে, ক্লাম আছে, সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাইপগুলি কোনো আপনি নরমাল পাইপ পাবেন না ভাইয়া। এই যে 2টা নরমাল পাইপ, এই 2টা নরমাল পাইপ সবাই বিক্রি করতেছে। আমি দিব, যেটা কোম্পানি আমাকে দিয়ে দিচ্ছে সেই পাইপটা আমি দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে। লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে রাখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা একটা ভালো মানের গিজার চাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন। লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা গিজারগুলো নিতে পারবেন।